খামারের সমস্যা বর্তমানে এই রোগটাই দেখা যাচ্ছে বেশি। ওই রোগটা মনে করো যে কোনো ওষুধই ব্যবহার করতেছি, অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করতেছি, কিন্তু কমে, একটু হালকা কমে আবার বেড়ে যায়। এটা আফ্রিকা থেকে এসেছে এবং ওই দেশে মেবি ওই দেশে লাম্পি ভ্যাক্স নামে একটা ভ্যাকসিন হয়তো ওদের আছে, ওরা ভ্যাকসিন দিচ্ছে, যার ফলে ওরা এর থেকে পরিত্রাণ পাচ্ছে। আমাদের দেশে এখনও এটা হয়নি, আমরা আশা করতেছি অতি শীঘ্রই হয়তো ইম্পোর্টেড হবে, অথবা আমরা বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠান বা মহাখালী যে ইনস্টিটিউশন আছে সেখানে হয়তো খুব অতি শীঘ্রই হয়তো এটা তৈরি হবে ইনশাল্লাহ, আমরা আশা করতেছি। দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি মিরপুর 13 নম্বরে পূর্ব 22 টিকের বাবুভাইয়ের খামারে। আপনারা ইতিমধ্যে বাবুভাইয়ের খামারে একটা ভিডিও দেখেছিলেন, যেখানে আমরা বাবুভাইয়ের একটা গরুর বাটে দিয়ে রক্ত বেরোচ্ছিল, সেটাকে আমরা রিপোর্ট করেছিলাম। এরপর থেকে আমাদের ডক্টর মেহেদী হাসান মামুন ভাই নিয়মিত এই খামারটিতে আসেন এবং গরুগুলো দেখছেন। আজকে আমরা এসেছি, আমরা এই খামারে কী হয়েছে সেটা একটু জানবো। সোনার সান গরু রে, কত সুন্দর এবং বড় গরু। বাচ্চা যে কদিন আছে? এই তো আগামী মাসের মধ্যে 5 তারিখ। দেখেন তো, তোমার কাছে মনে হচ্ছে ফুলছে? হ্যাঁ, অনেক খুঁজছে। আর যেভাবে নরম ওই চামড়া ধরে ব্যথা দরকার, ব্যথা দেওয়ার জন্য ধরো, হাতে হাতে দাও। হ্যাঁ, হাতে হাতে দাও। আরে ভাই একবারে যাবে কেন, ওটা উপরতে হাতে হাতে দাও না। ব্যথা স্যার দেখছি, আমি নিজে নিজে একা একা আতা দেখছি, আমি একা একা আতা দেখছেন? আর এই বিস্কিটে কি ঝুলা ঝুলা বেশি লাগছে মনে হচ্ছে? বিস্কিটে? না, বিস্কিট ঠিক আছে। বিস্কিট ঠিক আছে। কদিন আগে অ্যান্টিবায়োটিক দিছিলাম, এটা জানি কি? 5 দিন আগে না, 10 দিন 10-12 দিন হবি। ফুল দেওয়া ছিল, আপনি 4 দিন করতে দিয়ে দিয়েছিলেন, আমি 4 দিন করতে রবির কাছ থেকে নিয়ে আসছিলাম। দিতে বলছে না, কইছিল ডাক্তার আইব না, কোন খাওয়াইব। এটা কি দিগাও? এটা আই দেখেন কোনটা? এই গাই এটা কিসে? এটা এই যে খুলেন না, কালকে খুলেন না, যে স্যার এই দিকে খোলা দেখা যায়, এই যে খোলা, এই যে ব্যথা, আরে আল্লাহ রে, এই যে ব্যথা, ওই দাম দেখা যায়, ওই এটা বাচ্চা দিবে না, দেরি আছে 1 মাসের কাছে। এই যে খোলা, এই যে শক্ত আনতে দেখেন, শক্ত, এই শক্ত হওয়ার মতো কিছু দেখাই যায় না, আরে শক্ত হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। এই খামারটিতে এখন আমি যে কারণে আসছি সেটা হচ্ছে 2টা গাভী এবং একটি ষাঁড়ে লাম্পি স্কিন ডিজিজ থেকে কিছু কমপ্লিকেশন, মানে পা ফুলে গেছে, পায়ে ঘা হয়েছে, ঘা থেকে এখান থেকে পাগুলো ফুলে গেছে। এবং দেখেন ষাঁড়টা হওয়ার পরে ষাঁড়ের পাটা সিভিয়ার রকম ফুলে গেছে এবং সেখানে এখন ষাঁড়টা একরকম খাবার ছেড়েই দিয়েছে, কিন্তু সময় লাগবে ভালো হইতে। আমি ট্রিটমেন্ট দিয়েছি, অ্যান্টিবায়োটিক, একই সাথে ফ্লুমিক্সিন ট্রিটমেন্ট চলছে, হয়তো আমরা আশা করি ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। কিন্তু এই লাম্পি স্কিন ডিজিজটা এখন খুব কমন হয়ে যাচ্ছে, প্রতি খামারে 2টা 4টা 5টা অ্যানিমেল আক্রান্ত হচ্ছে এবং যে গরুটা আক্রান্ত হচ্ছে তার দুধ কমে যাচ্ছে। এখন যেখানে যাচ্ছি এটা কমন, এবং অনেক আবার ফোনে আমার কাছে এই কমপ্লেনগুলো আসতেছে যে অনেক গরুতে এরকম সারা শরীর গুটি বসন্ত, তারা তো আর জানে না গুটি বসন্ত হচ্ছে, দুধ কমে যাচ্ছে এরকম। তো যাদেরকে সম্ভব হচ্ছে আমি ফোনে ট্রিটমেন্ট দিচ্ছি, আর যেগুলো খুব সিভিয়ার অর্থাৎ ঘা হয়ে যাচ্ছে বা আদার্স কমপ্লিকেশন যেগুলো পা ফুলে গেছে বা ঘা হয়ে গেছে, সেগুলোতে আমি নিজে এসে ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করতেছি। 7টা ক্ষেত্রে এখানে অ্যান্টিবায়োটিক, যেহেতু পা ফুলে গেছে সেক্ষেত্রে আমি স্ট্রেপ্টোমাইসিন ইঞ্জেকশন দিয়েছি প্রায় 7.5 গ্রাম, আর একই সঙ্গে তার পেন কিলার, কিটোপ্রোফেন 20 cc করে দিয়েছি। তা আমরা আশা করি এটা ইনশাল্লাহ সময় লাগলেও এটা ভালো কিউর হয়ে যাবে ইনশাল্লাহ।
গাভী দেখেন এটা এই লাল গাভীটা প্রায় সামনের মাসে বাচ্চা দিবে, ঠিক এই মুহূর্তে তার লাম্পি স্কিন ডিজিজ হয়েছে এবং এটা তার জন্য আসলে একটা সত্যি খুব মানে একটা আমি বলবো ব্যাড লাক। এই সময় হওয়াতে তার যে নর্মাল যে তার পরিচর্যা সেটা থেকে ব্যাহত হচ্ছে, খাবার খাচ্ছে না, কম্পারেটিভলি কম খাবার খাচ্ছে, পেইন হচ্ছে। এই কারণে তার যতটুকু পারফরমেন্স শো করা দরকার, তার আরও হয়তো এই সময় আরও বড় হওয়ার কথা, ভালো খাবার কথা, সেক্ষেত্রে তার গ্রোথ বেশি, বাচ্চার গ্রোথ ভালো হওয়ার কথা এবং উলানটা আরও বেশি বড় হওয়ার কথা। সেক্ষেত্রে এদিক থেকে আমি মনে করি যে না, গাভীটা অসুস্থ হতে তার যে পারফরমেন্স হয়তো সামনে যে বাচ্চা দেওয়ার পর হওয়ার কথা সেদিক থেকে সে অনেকটাই পিছিয়ে পড়বে। যেভাবে খামারি আসলে আস্তে আস্তে লুজার হয়ে যাবে। বায়োসিকিউরিটি তো ভাইরাস, আপনারা জানেন। এটা আসলে লাম্পি স্কিন ডিজিজ হওয়ার পর যেটা করা দরকার সেটা হচ্ছে যে মশামাছির উপদ্রব কমাইতে হবে, যতটুকু সম্ভব যে ইনফেক্টেড অ্যানিমেলকে আলাদা করতে হবে, প্রয়োজনে মশারি দিয়ে আলাদা করে রাখতে হবে এবং এই জাতীয় কেস হলে প্রচুর পরিমাণ লিকুইড খাবার, কিছু সাপ্লিমেন্টের ওষুধ, কিছু ভিটামিন ফিডের সঙ্গে দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে তার মানে হয়তো তার ডিজিজটা সহায়ক চিকিৎসা হতে মানে চিকিৎসা দিতে হয়তো ভালো হইতে সহযোগিতা করবে। এটা একটা ভালো, অবশ্যই মশারি দিয়ে ঘিরে রাখছে, তবে যতটুকু অনেক মশামাছি থেকে এটা সত্যি কথা, অন্য খামার থেকে ডেফিনেটলি আলাদা, যেহেতু সে আমার নির্দেশনা পরামর্শ অনুযায়ী চলে, সেক্ষেত্রে অনেকটাই কম। কিন্তু ভাইরাস তো আর শুধুমাত্র মশামাছি ছাড়াও তো ভাইরাস বাতাসের সঙ্গে এসে ইনফেক্টেড হচ্ছে, কিন্তু অন্য অ্যানিমেলে কম হচ্ছে। এটাই বেনিফিট আর কি। কিছু তো ক্ষতি করবে অবশ্যই, যদি ইনফেক্টেড অ্যানিমেলকে কামড় দেয়, ইনফেক্টেড কামড় দেওয়ার পরে সুস্থ গাভীকে অ্যানিমেলকে কামড়ায়, তাহলে সেক্ষেত্রে সুস্থ অ্যানিমেলটাও ইনফেক্টেড হওয়ার সম্ভাবনা থাকবে প্রচুর। 100% তো আর এটা আসলে সম্ভব না, কারণ মানুষ ঢুকতেছে বারবার, খাবার নিয়ে ঢুকছে, খাদ্য নিয়ে ঢুকছে, ঘাস নিয়ে ঢুকছে, ওই সুযোগে কিছু মাছি ওখানে ঢুকতেছে, যার ফলে এটা সম্ভব হচ্ছে না পুরোপুরিভাবে। না, মানুষের এই ধরনের সম্ভাবনা নাই। মানুষের তো লাম্পি স্কিন ডিজিজ হয় না, অ্যানিমেলের যেটা হয় সব রোগ তো মানুষের সেটা হয় না, সম্ভব না, হয় না আর কি। ডিফারেন্ট স্পিসিসের কারণে এই ডিজিজটা হবে না। খামারিদের অবশ্যই আরও সচেতনতা বাড়াতে হবে, পরিষ্কার বায়োসিকিউরিটি বাড়াতে হবে এবং সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলতে হবে, অভিজ্ঞ ভেটেরিনারিয়ান ডাক্তার দ্বারা পরিচালিত হতে হবে খামারটি, তাহলে হয়তো অনেকটাই এই রোগ থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। লাম্পি ওই যে পিছনের পায়ের যে ইয়াটা আছে, যে ফুলের উপরে যায় ওখানে তো ফুলে গেছে সারের, কিন্তু আমি 3টা করে স্টেপটোপেন দিছিলাম আর 3টা দিছিলাম 20 করে, কিন্তু কোনো চেঞ্জ নাই 3 দিনে। হ্যাঁ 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 আমি স্টেপটোপেন দিয়েছিলাম 3 দিন করে। স্টেপটোপেন তখন হাড়ে কাজ করবে, একই তো পেনিসিলিন জাতীয় তো, সেটাই তো মানে এরকম আমি আরো পাইছি, কিন্তু কিউর হচ্ছে না। এরকম আপনি পাইছেন না নিশ্চয়ই? 1 মাস লেগে গেছে, বুঝছেন না? আমি 5 দিন দিছি কিন্তু কোনো চেঞ্জ নাই। ফুলে গেছে, কোনো চেঞ্জ নাই। আমি ডোজ সম্পূর্ণ বাড়াই দিছি, বুঝছেন? সেটা অবাক হলাম, এই জন্য যখনই সব ব্যর্থ হই আপনার ফোন দেই। হ্যাঁ, ওইটা শুনবো, আপনার কথা শুনি নাই। ওই স্টেরয়েড দিয়ে নাই, স্টেরয়েড না দেওয়াতে ভালো হয় না, পরে স্টেরয়েড দেওয়াতে ভালো হয়েছে, বুঝছেন? না, স্টেরয়েড দিয়ে দুধ কমে যাবে তো এই জন্য দেই নাই, পরে স্টেরয়েড দিয়েই কমছে। ওরা আবার হাত দিব, হাত দেওয়া গরম আছে নাকি? আচ্ছা আচ্ছা, দেখেন গুড়া যে ডাক্তার সুমনকে ফোন দিলাম, সেও একই কথা বললো যে 1 মাসও লেগে যাবে। তুমি পা ধরো, তুমি পা ধরো। কি গুরু, কি চমকা গুরু আর কি ঠান্ডা হয়ে গেছে, এই গরম, সম্পূর্ণ গরম মানে আগুন। এই যে এই গাড়া, এই যে ওইখান থেকে লাল আছে, লাল ওই জায়গা থেকে ওই যে স্যার, ওই যে গাইডের, ওই যে একটু দেখা যায়, ওই যে ওরে সারা বাংলাদেশে খাই ফেলেছে।
এই লাম্পি থেকে এই যে দেখছেন কমপ্লিকেশন, লাম্পি হওয়ার পরে কমপ্লিকেশন, এই কমপ্লিকেশনগুলো হবে। মানে প্রথমে হয়তো এরকম একটা ঘা হয়েছে, ওই যে একটা ঘা আছে, ঘা থেকেই ইনফেকশনে বেড়ে যাচ্ছে। ওই যেটা দেখে আসছেন ওই ঘাটা অল্প ভিতরে হয়তো এরকম ঘা হয়ে গেছে, বুঝছেন? এবং এই কিটগুলো সময় লাগবে। এই যে আরেকটা দিন কোথায় দেখছি, আরেকটা দিনই কোথায় দেখছি, এই দেখেন কি ঠান্ডা, কি মানে 1 সেকেন্ড টিকা জানা দেখেন, মানে যেগুলো চমকাগুলো থাকে থাকানো জানা, এইগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ইঞ্জেকশন দাও, কখন ইঞ্জেকশন দাও, আর আমরা দিই ইঞ্জেকশন 2 পদ দাও না, তুমি 2 পদে দাও না, হ্যাঁ আমরা ইঞ্জেকশন আরেকটা ওষুধ দিব। আরেকটা কোনটা হয়েছে? এই যে গাইড আছে এটা, আর এই যে দেখে আসুন, দেখছেন এটাও কিন্তু রবি, যেটা লাম্পি কিন্তু মাম্পি থেকে দিতে থাকো, আমরা একটু ওই মুরগি নিয়ে আসি। এটা আসলে মহামারী করে দাঁড়ানো গরুর দুধ কমে গেছে, গরুর পা ফুলে গেছে, গরুর ইনফেকশন হচ্ছে, দেখেন সব ফুলে। কোনো খায় না, দেওয়া না, কি অবস্থা? কোনো দিয়েছিলেন না পেনকিলার? আর কি এর কোনো বিশেষ দাও, ওষুধ কিনতে কিনতে পাগল হয়ে গেলাম আমি। কিছু করার নাই, যে কটা আমরা নিয়ে গেছি সব থাকে মহামারী একটা জানি ভাই আপনি না লাইসোবি টানছিলাম, লাইসোবি একটা পাউডারের কথা বলছিলাম। না না লাইসোবি পাইনি, কাছে আজকে দেবে পেছে গেছিলাম। ওটা সারা সারা আরেকটা দিতে পারেন স্যার, ফ্রাস C12। না ওটা তো তবে এক জায়গায় দিও না, ঘুরে ঘুরে দিও, ঘুরে জায়গায় দিও, সামনে যাও। পিছনে দিতে হবে, সামনে দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম। আমাদের গরু যে লাম্বি একটা রোগ বাইরেছে, নতুন একটা রোগ বাইরেছে, ওই রোগের ওষুধ মুঠটা আমরা ঠিকমতো পাচ্ছি না, আমরা ওই রোগটা ধরতে পারতেছি না। ওই রোগের জন্য আমাদের ডাক্তার সাহেব ডেলি দিন আসছে এবং আমাদের ভাইও আসছে, আসলে চিকিৎসা করতেছে। ওই এখন যতটুকু সহযোগিতা করা লাগে আপনারা করবেন। আপনার এখানে খামারে কি কি সমস্যা ছিল? আমাদের সমস্যা বর্তমানে এই রোগটাই দেওয়া যাচ্ছে বেশি। ওই রোগটা মনে করো যে কোনো ওষুধই ব্যবহার করতেছি, অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করতেছি, কিন্তু কমে, একটু হালকা কমে আবার বেড়ে যায়। আপনার কোন গরুটার কি হয়েছে বলেন? আমাদের যে সাগরমতী গাড়িটা মনে করো যে 9 মাস গাভীন, আর এই কিছুদিন পরে বাচ্চা দিব। ওই গরুটা বেশি সমস্যা পাই, পায়ের খুঁড়ায় অল্প উপরে দেওয়া যাচ্ছে, ওটার থেকে ব্যথায় গরু উঠতে পারে না, ঠিকমতো খাইতে পারে না। আর ও পাশেটা ওই বর্তমানে পেটের সাইডে একটা লাম্বির মতনই একটা ফুলিয়া থাকে, ফোলা ধরে রয়েছে, ব্যথা, কিন্তু ওটার ভিতরে তো আর দেখা যাচ্ছে না, কিন্তু ডাক্তার সাহেব বলছে যে এটাও লাম্বি, ওটা এই ওষুধই ব্যবহার করতেছি। আর একটা ষাঁড় গরু আছে, 3-4 দিন যাবৎ ব্যথা, পাও ফুলে গেছে, কিন্তু পার ব্যথা ফোলা অমনি রয়েছে, ব্যথায় জ্বর এসে আছে। আমরা ওই ওষুধগুলো পাইলে ফেরে ঠিকমতো পাইলে ফেরে আমরা গরু চিকিৎসা ঠিকমতো দিলে ফেরে গরুগুলো সুস্থ থাকতো আমাদের। বাকি গরুগুলোর কি ওষুধ দেওয়া যাবে না দেওয়া যাবে, আগে থেকে যদি একটা ওষুধ দিয়ে যদি ওই ভাইরাসটা যদি না আসে ধরে, তাহলে পরে আমাদের সুযোগ সুবিধা দিলে পরে সবচেয়ে ভালো হবে। কিসের লেগে এটা তো এগুলো ভালো আছে, কিছু ভালো আছে, বাছুরগুলো ভালো আছে, কিছু গাই ভালো আছে, আর এগুলোর আগের থেকেই ট্রিটমেন্ট দিতে হবে। আর কি ওষুধ দিলে পরে ভালো হবে, আপনারা একটু সহযোগিতা করলে ভালো হবে। জানেন এই রোগটা মাত্র 6 মাস হলো, কেমন একদমই নতুন। এটা আফ্রিকা থেকে এসেছে এবং ওই দেশে
লাম্পি ভ্যাক্স নামে একটা ভ্যাকসিন হয়তো ওদের আছে, ওরা ভ্যাকসিন দিচ্ছে, যার ফলে ওরা এর থেকে পরিত্রাণ পাচ্ছে। আমাদের দেশে এখনও এটা হয়নি, আমরা আশা করতেছি অতি শীঘ্রই হয়তো ইম্পোর্টেড হবে, অথবা আমরা বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠান বা মহাখালী যে ইনস্টিটিউশন আছে সেখানে হয়তো খুব অতি শীঘ্রই হয়তো এটা তৈরি হবে ইনশাল্লাহ, আমরা আশা করতেছি। বন্ধুরা, আপনারা ডাক্তার মেহেদী হাসান মামুন ভাইয়ের কথা শুনলেন এবং আমাদের এই খামারের যে ম্যানেজার আছেন জাহাঙ্গীর ভাই তার কথাও শুনলেন। এখানে 3টা গরুর অলরেডি লাম্পি স্কিন ডিজিজ হয়েছে, তার ভিতরে একটা সুন্দর ষাঁড়, অনেক চঞ্চল ষাঁড়, পাশাপাশি তার 2টি মানে গর্ভবতী গাভীর হয়েছে। গাভীগুলো দেখলে মনটা ভরে যায়, এত সুন্দর গাভী, কিছুদিন পরে তারা মা হবে। এখন এই খামারটার চারপাশ দিয়ে মশারি দিয়ে আটকানো হয়েছে, বাইরের থেকে মশা মাছি ভিতরে ঢুকছে না, বাট ভিতরে কিন্তু মশা মাছি আছে এবং মানুষও আসছে। এতে করে কিন্তু এই খামারের যে বাকি গরুগুলো আছে তারও কিন্তু এই লাম্পি স্কিন ডিজিজ হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এখন সব খামারিকে বাঁচানোর জন্য এবং এই খামার সমস্ত গরুগুলোকে বাঁচানোর জন্য কি করতে হবে, আমাদের লাম্পি স্কিনের জন্য যে মানে আগে থাকতে দেওয়ার জন্য যে ইনজেকশন, সেটা আসলে বাংলাদেশে এখনও নাই। এটা দক্ষিণ আফ্রিকাতে এটা আছে। আমাদের উচিত এখন সেটা আমদানি করা এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রতি আকুলভাবে আবেদন করছি, আপনারা লাম্পি স্কিন ডিজিজ থেকে মুক্ত রাখার জন্য, সারা বাংলাদেশের খামারদেরকে বাঁচানোর জন্য অবশ্যই লাম্পি স্কিন ডিজিজের ভাইরাস নির্মূল করার জন্য যে ইনজেকশন তৈরি হয়েছে সেটা আমাদের আমদানি করতে হবে এবং সারা দেশ থেকে এই মহামারী আকারে ধারণ করার আগেই লাম্পি স্কিন ডিজিজকে না বলতে হবে। তার জন্য আমাদের যে প্রাণী সম্পদ যে মন্ত্রী আছেন, মন্ত্রণালয় আছেন এবং প্রাণী সম্পদ অধিদপ্তরে যারা মহাপরিচালক আছেন, ডিরেক্টররা আছেন, সবার প্রতি আকুল আবেদন। পাশাপাশি আমাদের সরকার প্রধানের কাছে আবেদন যে তিনি বাংলাদেশের লাইভ স্টককে এবং বিশেষ করে ডেইরি শিল্পকে মানে সম্প্রসারণ করার জন্য অনেক বড় বড় বাজেট নিয়েছেন, তার ভিতর ছোট্ট একটু খরচ করে আপনারা লাম্পি স্কিন ডিজিজের এই ভাইরাস কিল করার জন্য আমাদের যে ভ্যাকসিনটা দরকার লাম্পি ভিক্স, এটাকে আমদানি করার জন্য আমরা জোর আবেদন করছি।